লেঙ্গা ওরে ভাই শত চেষ্টায় অনেক চেষ্টা করেছি ওই আমার দেবাদেব পরম পিতা আমার মন্দিরে সন্তানের মুখে সারাবো সন্তানের মুখে হাসি দেব সবাই আশা আকাঙ্ক্ষা ধুলির স্বাদ হয়ে গেল রে লেঙ্গা সদাগর মশাই ধুলির স্বাদ হয়ে গেছে ঠিক কথাই বলেছেন সদাগর মশাই কেঁদে আর কোনোদিন লাভ হবে না যার মায়ের কোল থেকে সন্তান চলে যায় সে যে আর কোনোদিন ফিরে আসে না সদাগর মশাই তাই সদাগর মশাই এক এক করে 6টি সন্তান আমি কালের কবলে দিয়েছিলে কোনদিন আমার এক বিন্দু চোখের জল পড়েনি রে হ্যাঁ সদাগর মশাই এই যে লক্ষিন্দর আমার শতপুত্রের এক পুত্র যার জন্য আকাশ ফেটে বৃষ্টি পড়ছে পায়ের মৃত্তিকাটাকে মাটি সরে যাচ্ছে আমি বাঁচতে চাই না রে লেঙ্গা সদাগর মশাই শোনেন সদাগর মশাই যেমনি ভাবে আপনি 6টি পুত্রকে ওই গম্বুরার ঘাটে জ্বালিয়েছে চলুন ওই বুকে পাশান বেঁধে ওই আপনার নানা রকমের কাষ্ঠ বাগানে কাষ্ঠ কেটে ওই গম্বুরার ঘাটে গিয়ে সুন্দর একটি তীর্থ নির্মাণ করব সেই তীর্থের মধ্যে আমরা বাবা লক্ষ্মীদেরকে লেঙ্গা লেঙ্গা সদাগর পারছি না ওই সন্তানদের মতো এই সন্তানকে অগ্নিকুণ্ডের এক তীর্থ নির্মাণ করে আর এই সন্তানকে অগ্নিতীর্থায় জ্বালিয়ে দেওয়া আমার পক্ষে সম্ভব হচ্ছে না রে সদাগর আমাদের হিন্দু শাস্ত্রে বলে যে মারা যায় তাকে দিয়ে অগ্নি দান করতে হয় সদাগর লেঙ্গা ভাই ভাই দেখতে দেখতে সন্তান আমার বাসি মোড়া হতে চলছে সন্তানকে মুখিয়ে আগলিয়ে আর কতই কাঁদবো আমি কতই কাঁদবে তুমি তাই তো ভাই সদাগর মশাই হয়তো বৃক্ষ আছে চন্দন বাগান ওই চন্দন বাগানের নানা রকমের কাষ্ঠ কেটে সন্তানকে মুখে পাশান বেঁধে নিয়ে যাবো রে ওই ভাই গম্বুর হরি ঘাটে রে সদাগর মশাই বেশ সদাগর মশাই চলো লেঙ্গা বলেন সদাগর মশাই ওই শব্দ বাদিত হয়ে দেখ আকাশের ছড়িয়ে মতো ছড়িয়ে পড়েছে ওই যে কোকিলি পাখিরা ওরে কোকিল তোমরা এই বাগান থেকে পালিয়ে যাও পালিয়ে যাও পালিয়ে যাও দেখ কোকিলরা গন্ধন করছে সদাগর মশাই এই বাগানের অনেক কষ্ট কেটেছে সদাগর মশাই তাই তো কোকিলরা এই বাগান ছেড়ে পালিয়ে যাচ্ছে লেঙ্গারে বলেন সদাগর মশাই আমি এক এক করে যা কষ্ট বলবো তুমি সব কষ্ট কাটবে বেশ সদাগর মশাই আমি এই বুকে পাশান বেঁধে আপনার নানা রকম কাষ্ঠ কেটে
আমি অবশ্যই পালন করব সদাগর মশাই। বলেন সদাগর মশাই, এমন কি কাষ্ট কাটবো ওই বাগানের ভিতরে? বীরখ কাটবর সালে চোদনের কাটিবে গান লইয়া যাব রে গোপুরার ঘাট রে। সালে চোদনের কাটিবে গান লইয়া যাব রে গোপুরার ঘাট রে। লেঙ্গারে লইয়া যাব ভয় দিদার সদাগর শাল চন্দনের কাটিবে গাছ নিয়ে যাব রে ভাই ওই গম্বুরারি ঘাট। সদাগর মশাই নিয়ে যাব রে ভাই নিদারুণ হয়ে মুখে মশার বেঁধে রে লেঙ্গা। আর কি কাষ্ট কাটবো লেঙ্গা লেঙ্গা আর কি কাটবি ভাই? বলে সদাগর মশাই, দীর্ঘ আছে মোর সারি সারি কাটো দীর্ঘ বাগান বাড়ি রে। দীর্ঘ আছে মোর সারি সারি কাটো দীর্ঘ মোর বাগান বাড়ি রে। সদাগর মশাই কি লেঙ্গারে কাটিবে ভাই রে দারুণ ভাই সদাগর দীর্ঘ আছে মোর সারি সারি কাটিবে বৃক্ষ মোর ওই বাগান বাড়ি। নিয়ে যাবো রে ভাই দারুণ হয়া। আর কি কাজ করবো সদাগর মশাই? আর কি ভাই? বলেন সদাগর মশাই। ওই তো দেখো আছে চন্দ কাটো বীর কোয়া আরে সদাগর মশাই ওই তো বীর কোয়া আছে চন্দ আরো আছে তালোলা গেরে। কি লেঙ্গারে বীর কাটিবে দেখিয়া দেখিয়া। সদাগর লেঙ্গা সদাগর মশাই আর কি কাষ্ট কাটবে ভাই? আর কি কাষ্ট কাটবো সদাগর মশাই? এই তো দেখো অনেক বৃক্ষ আছে, সেই বৃক্ষে অনেক ডাল কাটতে হবে রে। বলেন সদাগর মশাই। আর কি কাটবে? বলো সদাগর মশাই। বাবা কে তুমি এখানে কেন এসেছো বৌমা? তুমি এখানে কেন এসেছো বৌমা? তোমরা এখানে এই নানা রকম কাষ্ট কেটে কি করবে? তুই শুনবি শুনবি রে পাগলি, এই নানা রকমের কাষ্ট কেটে ওই
গম্বুরার ঘাটে গিয়ে তোর স্বামীকে আমরা জ্বালিয়ে দেব। না গো কাকুমণি, আমার স্বামীকে তোমরা পুড়িয়ে দিও না। হ্যাঁ বৌমা, ও গো বাবা, আমার স্বামীকে তোমরা পুড়িয়ে দিও না বাবা। বৌমা, সুযাত্রাকালে আমার সন্তানকে নিয়ে ভাসতে চাই ওই গম্ভীর তিথি। নানা রকমের কাষ্ঠ কেটে আজ তিথা নির্মাণ করেছি, অগ্নি সংযত করে আজ আমার এই সন্তান তোমার স্বামী আজ ওই গম্ভীর ঘাটে জ্বালিয়ে দেব বাবা, জ্বালিয়ে আমি আমার স্বামীকে কথা দিয়েছি, আমি যে আমার স্বামী ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না। বাবা গো, একটি কথা বলবো তোমায়, না পুরাও মৃত্যু স্বামী বাবা, ভাসাও গঙ্গার জলে, ভাসিতে ভাসিতে যাবো আমি ওই না দেবপুরে। উফ বৌমা, এই কথা কি শোনালে বৌমা করে? তুমি একটি একাকিনী নারী হয়ে মৃত্যু স্বামীকে দিয়ে তুমি ভাসে যাবে ওই দেবতার পুরে। বাবা, ওগো মা, বলো না বাবা। এই মৃত্যু স্বামী যখন ফেলাই করে নিয়ে যাবে, কত বাঘ ভাল্লুক ওই গন্ধ সুরে তাকে খেতে যাবে। মা, মা, তুমি কেমন করে সহ্য করবে মা? ওগো বাবা, আমি যে সম্পূর্ণ ব্যথা বেরিয়ে যাব, তুমি আমায় এই পথে বাধা দিও না। সদাগর তুমি আমায় মশাই, অনুমতি দাও, আমি আমার স্বামী নিয়ে ভেসে যাব সেই সাগরের জলে। ছোট্ট বৌমাদের ঠিক কথা বলেছে সদাগর মশাই। আজও তো আপনার ঘরে 6-6টি বৌমারা রয়েছে, তারা তো কোনোদিনও বলেনি ওগো বাবা আমার মৃত্যু স্বামীকে নিয়ে যাবো ওই অজানার পথে। আজ যেহেতু আমাদের ছোট্ট বৌমা বলছি, তোমার আমি দুটি পা ধরে বলছি সদাগর মশাই, ওই ছোট্ট বৌমাকে তুমি বাধা দিও। আজ প্রাণের থেকেও আমার এই সন্তান, আমার এই সন্তানের নিয়ে এই পুত্র মধুমাতাকে আজ বৌমা বলে নিয়ে এসেছি। কোন প্রাণে তাকে আমি ভাসিয়ে দেব ওই গঙ্গার জলে রে গঙ্গা। না গো বাবা না, তুমি এমন বলো না। আমি আমার স্বামীকে কথা দিয়েছি, আমি আমার স্বামী ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না। আমি জীবনে মরণে তার সঙ্গে থাকতে চাই। জানো বাবা, যেই ঘরে লক্ষ্মী আছে, নারায়ণ রয়েছে, সেই ঘরে লক্ষ্মীও রয়েছে। যে ঘরে নারায়ণ নেই, সেই ঘরে যে লক্ষ্মীর বাস নেই। মা, আজ সরল প্রাণের মুখে আমার এত আঘাত দিলে মা, যে ঘরে নারায়ণ নেই সেই তার স্ত্রী লক্ষ্মী কেন বা থাকবে এই চম্পকে? তাই তুমি তোমার স্বামীকে নিয়ে ভাসতে ভাসতে যেতে চাও ওই অজানারই পথে মা? মা, বলো তো তোমার কি প্রয়োজন? বাবা গো, তোমার যাত্রা পথে আমি বাধা দিতে চাই না মা। বাবা জানো বাবা আমার কি কি প্রয়োজন? আমি বেশি কিছু নেব না। ওই তো রয়েছে তোমার কলা বাগান, সেই কলা বাগান থেকে কয়েকটি কলা কাষ্ঠ আমায় দেবে। বাবা বাজার থেকে ভালো করে নিয়ে এসো। আমি যা যা কাষ্ঠ বলছি
তুমি ঠিক করে বেছে বেছে কেটে দিও। মা, ও সময়ে কোনো আজকালের ছায়ায় কাল পড়ে গেছে। কোথায় আমি পাবো ওই মালাকার বৌমা? ওই তো তোমার কাকুমণি রয়েছে, কাকুমণিকে বলো তোমাকে সুন্দর করে কলার বাগান থেকে ভেলা নির্মাণ করে তোমাকে সাজিয়ে দেবে বৌমা, সাজিয়ে দেবে বৌমা। বাবা, আমি তাই করছি। ওগো কাকুমণি, বলো বৌমা। আমি যা যা কষ্ট বলবো তুমি এক এক করে সেই কষ্টগুলো ঠিক ঠিক করে কেটে দিও। বলো বৌমা, এমন কি কষ্ট কাটবো? কলার গাছে বাবা লাগা গেছে বৌমা, কলা গাছ কাটো বাবা পেছে বেছে বৌমা, কলার গাছে বাবা লাগা গেছে, কলা গাছ কাটো বাবা বেছে বেছে ও কি বাবা গো কাটো কলা গাছ বাগানের ভিতর। কাকুমণি, কলার গাছে লাগাও কেচে, মাগো কলা গাছ কাটো বেছে বেছে। বৌমা, কাকুমণি, কাটো কলা গাছ ওই বাগানের ভিতর। আর কি করব মাগো? এবার কি করবে? এবার গোরা কেটে বাবা আনো পাত মেপে কাটো মোর পঞ্চহাত। বৌমা, গোরা কেটে বাবা আনো পাত মেপে কাটো মোর পঞ্চহাত। বৌমা, ও কি বাবা গো কাটো কলা গাছ নিদার। বৌমা, কাকুমণি, বলো মাগো, জানো কাকুমণি কি কি কষ্ট কাটবে? এমন কি কষ্ট কাটবো? ওই চিনি কাটো বাবা আর বা চাম্পা, মানি কাটো বাবা আর মধুয়া। মাগো বৌমা, চিনি কাটো বাবা আর বা চাম্পা, মানি কাটো বাবা আর মধুয়া। ও কি বাবা গো কাটো কলা গাছ বাগানের ভিতর। চিনি কাটো বাবা আর বা চাম্পা, মানিক কাটো আরো মধুয়া। বৌমা, কাটো কলা গাছ ওই বাগানের ভিতর। আর কি করব মাগো? আর কি করবে জানো? বলো মা। এবার ইলুয়া কাটো বাবা আরো কাশি, ঘর বাঁধো মরে আছে আরে। বৌমা, ইলুয়া কাটো বাবা আর বাকাশি, ঘর বাঁধো মরে আছে আরে। বৌমা, ও কি বাবা গো বাঁধো ঘর ঘাটের বৌমা,
মাগো ইলুয়া কাটো আর বাকাশি ঘর বান্ধব রে জুয়ারি মাগো বান্ধব ঘর মোর ওই ঘাটের উপর আর কি করতে হবে মা কাকুনি এবার যে চিত্র অঙ্কিত করতে হবে এমন কি চিত্র লিখবো মাগো এমন কি চিত্র এবার হাসতে বাবা গো নিবে তুলে বৌমা বাবা চিত্র লেখিও মোরে বাবা বাবা হাসতে বাবা গো নিবে বাবা চিত্র লেখিও মোরে বাবা ও কি বাবা গো লেখো চিত্র মোর বজুশির উপর হস্তে বাবা গো লিবেন তুমি চিত্র লেখিও মোরে লিখো চিত্র ওই বজুশির উপর বেশ বৌমা এমন কি চিত্র লিখবো মাগো এমন কি চিত্র লিখবে বলো বৌমা এবার রাম লেখো বাবা আরো লক্ষণ আরো লেখো বাবা লঙ্কা রাম। বাবা রাম লেখো বাবা আরো লক্ষণ আরো লেখো বাবা লঙ্কা রাম। ও কি বাবা গো লিখো চিত্র মোর ভুরার উপর বৌমা তারপর কি লিখবে জানো কাকুমণি বলো মাগো এবার হস্তি লেখো বাবা আরো ঘোরা মোর স্বামীকে লেখিও বৌমা হস্তি লেখো বাবা আরো ঘোরা মোর স্বামীকে লেখিও মোরা ও কি বাবা গো লেখো চিত্র বর্ণিনা বৌমা হস্তি লেখো বাবা আরো ঘোরা মোর স্বামীকে লেখিও মোরা লেখো চিত্র বর্ণিনা আর বৌমা বৌমা আর কি চিত্র বৌমা এবার কি করবে জানো বলো মাগো এবার চারিদিকে চারটি কোনা মধ্যে দিও স্বরূপের ফোনা চারিদিকে চারটি কোনা মধ্যে দিও স্বরূপের ফোনা ও কি বাবা গো ছিল মোর স্বামীকে গাইলো বৌমা বাবা গো চারিদিকে চারটি কোনা মধ্যে দিয়ে সর্পের ফোনা এই ছিল মোর স্বামীকে খাইলো বৌমা বৌমা বাবা বৌমা বাবা বৌমা আমি তোমার সব চিত্রকে মেনে নিতে পারি আমার মেনে নিয়েছি যে এই চিত্রের কথা তুমি বললে আমি সেই চিত্র ওই মঞ্জুষে অঙ্কিত করতে দেব না বৌমা তুমি এমন জানো না করো না, বৌমা
ওই সর্প যে আমার চির শত্রু, সর্পের জন্য আজ আমি স্বর্গ মর্ত্য পাতাল ত্রিভুবন পর্যন্ত লড়াই করেছি। সর্পের চিহ্ন মঞ্জুষে আমি দিতে দেব না। বাবা আমি তোমার দুটি পায়ে ধরে বলছি, তুমি এমন করো না বাবা গো। তুমি তো জানো আমি আমার স্বামীকে নিয়ে ভেসে যাব। আমি যেই পথ দিয়ে ভেসে যাব, লোকেরা কি বলবে? আমার স্বামী কিভাবে মারা গেছে সেই তো চিহ্ন থাকবে, যে বুঝতে পারবে আমার স্বামী সর্বঘাতে মারা গেছে। বৌমা, একদিকে আমার সন্তান, একদিকে তুমি আমার বৌমা, একদিকে ওই হলো বিষধরে নাগের কাল লাগে। বাবা আজ যদি সন্তানকে নিয়ে হই গম্বুরার ঘাটে নানা রকমের কলা ফেলা নির্মাণ করেছে, আমার এই সন্তান যদি জীবিত হয়, আমি তোমাকে কথা দিলাম বৌমা, বাবা আমি ওই সর্পে চিহ্ন মঞ্জুষের উপরে দেব বৌমা। আমি তোমাকে কথা দিলাম। বেশ বাবা। ওগো বাবা, আমি তো এখন চলে যাব, তবে মা কোথায় রয়েছে বাবা? বৌমা, তোমার ওই শাশুড়ি মা এক এক করে ৬০টি সন্তানের সগীর ছায়ায় কালের মতো আজ চতুর্দিকে ঘিরে পড়েছে। তাই তো তোমার মা তোমারই ডাকে সাড়া দিচ্ছে না মা, সাড়া দিচ্ছে না। বৌমা, মা, বৌমা, মা, বৌমা, বৌমা, মাগো, তুমি আমাদেরকে ছেড়ে কোথায় যাবে? মাগো, আমি আমার স্বামীকে কথা দিয়েছি মা, না আমি তার সঙ্গে জীবনে মরণে থাকবো। আমি যে তাকে একা ছেড়ে দিতে পারি না মা। এই কি বলছো? আমাকে যে যেতেই হবে। তুমি চলে গেলে আমায় কে মা মা বলে ডাকবে? মা, আমায় যে মা বলে ডাকার মতো কেউ নেই মা। মাগো, ঘরে তো ৬টি দিদিরা রয়েছে, তাদের মধ্যে তুমি আমাকে দেখে নিও মা। যাওয়ার আগে আমি তোমায় একটি কথা বলতে চাই মা। কি এমন কথা বলে যাবে? শুনবে মা, কি শাশুড়ি মা এ বলা মর রহিল যে ভাগ্যে যদি থাকে মা ফিরিয়া আসিলে দেখাবে না। আমার যদি ভাগ্যে লেখা থাকে, তবে আমাকে দেখা হবে। আমার আশা করো না মাগো। বৌমা, জানো মা, আমি দুটি হাত পুড়িয়ে স্বামীর জন্য অন্ন বেচন করেছি। এই কি বলছো বৌমা? হ্যাঁ মা, হ্যাঁ, আমি সেই অন্নটুকু আমার স্বামীকে খাওয়াতে পারি। রন্ন রান্না করতে দুটি হাত পুড়িয়ে ফেলেছো, তবু তুমি তোমার স্বামীকে খাওয়াতে পারো না, তাই তুমি অন্যকে বর দিয়ে চলে যাবে। মা, আমি তাই করবো। মা, ওই যারে যারে সতী অন্য তো গরমে গরমে থাকিস রে,
দেবদেব এই প্রদীপ তো সারা নিশি জ্বলে রয়েও দেবদেব। আমার স্বামীকে রক্ষা দিতে পারেনি। যে প্রদীপ তোমার স্বামীকে রক্ষা করতে পারেনি, যার জন্য প্রদীপ তুমি জ্বালিয়েছিলে, সমস্ত আশা আকাঙ্ক্ষা তোমার ব্যর্থ করে দিয়েছে। দেবদেব ওই প্রদীপকে তুই অভিশাপ দেবা, অভিশাপ দে। ওই যারে যারে সতী প্রদীপ তো থাকিস প্রদীপ রে, এ প্রদীপ মেন্ড ওরে ভিতর। দেখো রে বাবা, তুমি কত আশা করে ব্যান্ডঘর তৈরি করেছিলে তাই না? হে মা, তোমার এই মেন্টু যে আমার স্বামীকে রক্ষা দিতে পারেনি, মা আজ আমার সর্বনাশ হয়েছে। এই মেন্টু আমার স্বামীকে রক্ষা দিতে পারেনি, তাই এই মেন্টুকে আমি অভিশাপ দেব। বৌমা, হ্যাঁ বাবা। এই মেন্ডঘোর আমি অনেক আশা, অনেক আকাঙ্ক্ষা, অনেক মনের সাধনা দিয়ে তৈরি করেছিলাম, তাই তো সাঁওতালদের নির্মাণ করেছি। এই সাঁওতালি প্রভুতে বিশ্বকর্মা রাজ মিস্ত্রিকে ডেকে এনেছি, ডাকার পরে এই ঘর আমি নির্মাণ করেছি। তাই তোমার স্বামী যখন তুমি রক্ষা করতে পারলে না, দেবদেব ওই বান্য ঘরকে অভিশাপ দেব, অভিশাপ দে। হ্যাঁ বাবা, আমি তাই করবো। ওই যারে যারে সতী মেন্ড তোমা আর দিলাম বৌমা, শিগিনি গিদিনি পরুক রে, এ মেন্ড তোর মা আস্তকের উপর। এই অভিশাপ দেব, অভিশাপ দে, আমি তাই করেছি বাবা গো। মা। আমি তো এখন চলে যাব, তুমি মা। তুমি না আমার বৌমা, বৌমা, জানো বাবা, এখন তো আমার বিদায় ফেলাতে হয় না। এই বৌমা, জানো বাবা, দেখতে দেখতে তোমার এই আরাধ্য দেবতা, তোমার এই স্বামী, আমার এই সন্তানের লক্ষ্যের নয়, আজ বাসি বড় হতে চলেছে। তাই তো আর বিরক্তি করিস নি মা, যাবা যা, ওই গঙ্গোরার ঘাটে গিয়ে অপেক্ষা কর। তোমার এই মৃত্যু স্বামীকে লয়ে আমরা সবাই মিলে যাব ওই গঙ্গোরার জলে ভাসিয়ে দিতে। ওগো বাবা, বিদার পালায় একটি কথা বলবো। মা, ও বলো। বড় আশা বাবা ছিল মনে, বৌমা, বাবাকে দেখিব রে। বৌমা, বড় আশা বাবা ছিল ওকে দেখিব রে। ও কি বাবা মা, না ইলো মোর বাপের আমার বাবাকে দেখতে
যেতে পেলাম না বাবা। মা ওগো মা, কেন বিপুলা? জানো মা, বড়ই আশা মাগো ছিল মনে, মাকে দেখিব মোরে। কতটা বলিস? বড়ই আশা মাগো ছিল মনে, আমাকে মা বলে ডাকবি? মাকে দেখিব মোরে। বড়ই আশা ছিল মনে, মাওকে দেখিব মনে, না হইল মোর মায়েরও দেখা। হ্যাঁ, কি বলছো বৌমা? হ্যাঁ মা, হ্যাঁ। জানো মা, আমি চলে যাব এখন, তবে যাওয়ার আগে আরো দুটি কথা বলে নিতে চাই। বৌমা কি কথা বলি? কি বলবে বৌমা? যেদিন পায়ের আলতা মাগো হবে ধুলি, মাথার সিঁদুর হইবে কালি, পায়ের আলতা মাগো হইবে ধুলি, মাথার সিঁদুর হইবে কালি। বলছো বৌমা? ওগি মাগো, সেদিন বুঝিবে মইরাছি বেলু। পায়ের আলতা মাগো হইবে ধুলি, মাথার সিঁদুর হইবে কালি, সেদিন বুঝিবে মইরাছে এই বেলি। না, হ্যাঁ মা, হ্যাঁ। এই কথা বলিসনি। কেন না? তুই আমাদেরকে ছেড়ে চলে যাবি? এত বড় ইয়ে করে যাস না মা। মাগো, বৌমা, আমি চলে যাচ্ছি। চলো বৌমা, কিন্তু আর যে তোমার সময় নেই। হ্যাঁ মা, যাওয়ার আগে আরেকটি কথা, আমি যেদিন ফিরে আসবো, এই যে মেয়েটার দরজায় এক পদ্ম ফুল ফুরিয়ে গেলাম। পদ্ম ফুল? হ্যাঁ মা। পদ্ম ফুলে কি হবে? জানো মা, আমি যে যাব, আমি যদি ওদের কিছু হয়ে যায় বা না আসি, এই পদ্ম ফুল যে মরে যাবে। যদি ফিরে আসি, সেদিন এই পদ্ম পুষ্প ফুটে রইবে মা। এই কি বলছো বৌমা? হ্যাঁ মা, হ্যাঁ। না, ঠিকই বলেছি বৌমা। যেদিন তুই চলে আসবি, পদ্ম ফুল ফুটবি, সেদিন বুঝতে পারবো আমরা বিপুল আমাদের বেঁচে আছি। হ্যাঁ মা, হ্যাঁ। ঠিক আছে বৌমা। মা, আমি চলে যাচ্ছি মা। হীরা, হ্যাঁ মা, হ্যাঁ। বৌমা বাবা, বৌমা মাগো, বৌমা, কাকুমণি, বৌমা, মা, বৌমা ওই তো ওরে লেঙ্ঘা আমার এই চোখের সামনে, আমার এই চোখের পলকে বৌমা এই তো চলে গেল গম্বুরার ঘাটে রে। হ্যাঁ সদাগর মশাই, চল রে চল, আজ সন্তানকে নিয়ে গম্বুরার ঘাটে আমরা ভাসিয়ে দেব রে, চলো সদাগর মশাই। ভাসিয়ে দেব। ওই যে আমাদের ছোট্ট বৌমা ওই গম্বুরার ঘাটে অপেক্ষা করছে সদাগর মশাই, চলুন আমরা ভাসিয়ে দেব রে বৌমা।
বাঁচাবো বাহির করারে ওরা নিদারুণ বাঁচাবর বাহির করে সদাগর মশাই দুঃখী আর দুঃখ যাবর ওরে ভাই পাথা পুরে কাটা লেগা সদাগর মশাই তারো ও চায় ও দিক দুঃখ রে ওরে ভাই মোরা পিতা হয় সন্তান রে ওরে ভাই ভাষা ভাষা করে দশ দিগ দশ মুনি ভাই